লাইন দিয়ে সব গাড়ি তবু আমরা যখন যাই এত লাইন দিয়ে গাড়ি সব যায় আমরা তো দুপুরবেলা আসবো আমি শনিবার এটা দিয়ে এক্ষুনি ফিরতে হবে বাবা, কি অবস্থা রে। গাড়িটা শেষ বর্ষাকালে এরকমই হয় এই দেখো না সামনে পুরো দেখ এই পাশে দেখ কি অবস্থা। আমার এবার বৃষ্টিটা এলো এই আবার বেরোয় এলো। এই রাস্তা তো পুরো ডুবে যাচ্ছে এবার দিয়ে আসা যাবে না আমাদের বাসনগর দিয়ে ফিরতে হবে রাজনগর দিয়েছে না একদম ডুবে যাবে আরো বেশি জল হ্যাঁ এখানে কিছুই জল নেই রাজনগর গাড়ি ডুবে যাবে ওই মেয়ের কাছে সিটিআই সিটিআই নয় ওই ওই কোনটায় ওই আরতি কটন ও ওইখানে রাস্তাটা এত জল হ্যাঁ উপরে তো জল একদম ওই রাস্তায় যাবে না এইটা দিয়ে ফিরবে কিন্তু কিছুই জল নেই এইবার হাই করেছি দেখছো হাই করে দিয়েছে সামনের বাইকে কি সুন্দর ভিজছে সব ওকে মজা ওকে ঘুরতে বেরিয়েছে শরীর খারাপ করবে আরে ওটা লোকাল ছিল এরকমই দিন যাচ্ছে তো আচ্ছা পিস দেবে প্রচন্ড বৃষ্টি হচ্ছে প্রচন্ড এখন শুনে হয়তো কমে যাবে লোকালি হচ্ছে এটা হেল্প ম্যানুয়াল ভিডিওগুলো বলে নাকি কোয়ার্টারলি আচ্ছা মানে ব্লেডগুলো খুলে মুছতে বলে তাই তো তো সেটা তো আমাকে বলবি আমি বলে মাঝে মাঝে করবো এগুলো আমি তো জানি না সব কিছু আমার একটু আচ্ছা এই রাস্তাও এক্ষুনি ডুবে যাবে যা বৃষ্টি হচ্ছে বলে দেবো একটা হ্যাঁ জল দাঁড়িয়েছে তো
হ্যাঁ, তো বৃষ্টি জল কোথায় কোথায় যাবে? Oh my God! এই বাইকগুলো সব ভিজছে। ওই দিকে রাস্তা তো জল দাঁড়ায়নি। ড্রেনেজ নেই নিশ্চয়ই। ওই দেখো ওই রাস্তাটায় জল দাঁড়ায়নি, তুমি এটা তো বললে। এটাতে তো ঢুকতেই হবে, এটাই তো রাস্তা। ওইখান থেকে ডেকে এখান থেকে ওদিকে যাওয়া যায় নাকি? একদিন মতো যাচ্ছে যায় না। এই রাস্তাটা ড্রেনেজ নেই তার মানে। এই জায়গায় কিছু করার নেই, পিক আপ ছাড়া যাবে না, যাই হোক না কেন। সাসপেনশন ভেঙে গেলেও এখন পিক আপ ছাড়া যাবে না। বলুনি বাবা, আজকে সকালেই কথা হচ্ছে। ব্রেকও ধরবে না। ওই তো ওই জন্যই তো কাঁটাগুলো খুব সমস্যা করে বৃষ্টির সময়। একটা আটাচ করুন। কি আর, কি আবার জল? আবার কালো দূরে কিন্তু এটা দিয়ে ফিরবো কি করে, এত জ্যাম। কিন্তু এখানে গাড়ি ডুবে যাবে। বেলগাছি এত জায়গা। বেরিয়ে যাবে ওখানে। দাঁড়াও একবার বাবাকে তাহলে ফোন করে দেখি দাসনগরে জল দাঁড়াবে কি। আর না হলে তুমি ও ঘুরে সলভ দিয়ে যেতে পারো। এই সড়ক দিয়ে গেলেও তো এই রাস্তাতেই যেতে হবে। এই তো দেখো না ওই দিকে। দাসনগরে প্রচুর জল দাঁড়াবে। এইরকম হবে জানলে আমি সকালবেলা চলে আসতাম। এত রাস্তা। হ্যালো, বলছি দাসনগরে জল জমেছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে তো। আমি হাই রোড দিয়ে যাচ্ছি, আমার যাওয়ার কথা নয়, কিন্তু হাই রোডে প্রচুর জল জমেছে। ও যদি দাসনগর দিয়ে ফেরে তাহলে দাসনগরে ওইখানটায় জল জমেছে, আরতি কটন মিলে ঢোকার মুখটায়। আচ্ছা, বেরিয়ে যেতে পারবে এখন? মানে ওখানে জলটাই জমে জমে থাকে না, যেমন আগে জমে থাকতো? ও আচ্ছা আচ্ছা, তাহলে ওকে ওপাশ দিয়ে চলে যেতে বলো।